हाई फ्रेंड्स, वेलकम टू माई ब्लग। भारतेर उत्तराखंडेर तेहरी गढ़वाल राज्येर अंतर्गत रामगांवते अवस्थित এই জলপ্রপাতটির নাম হলো কেম্পটি ফলস। প্রায় 1835 সালের কাছাকাছি সময় জন ম্যাকিয়ান নামে একজন ব্রিটিশ অফিসার এই জলপ্রপাতটির পর্যটন কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছিলেন। আগে এই জলপ্রপাতটির নাম ছিল ক্যাম্প টি। মুখের ভাষার বিবর্তনের কারণে এই জলপ্রপাতটির নাম হয়ে যায় কেম্পটি। বর্তমানে এই জলপ্রপাতটির নাম হলো কেম্পটি ফলস। অনেকেরই ভুল ধারণা আছে যে এই জলপ্রপাতটির মধ্যে দিয়ে যমুনা নদী অতিবাহিত হয়েছে, কিন্তু এটা কিন্তু একদমই ভুল। আগলা নদী এই জলপ্রপাতটির মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছে এবং এই জলপ্রপাত থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত যমুনা নদীতে গিয়ে মিলিত হয়েছে। এই জলপ্রপাতটিতে স্নান করার বেশ ভালোই ব্যবস্থা করা আছে, আপনারা এখানে স্নানও করতে পারেন। আর এখানে যাওয়ার জন্য রোপওয়েরও ব্যবস্থা করা আছে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।